নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব 23 জুন মানে আজকের ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলি এক্সাম পার্সপেক্টিভ থেকে অনেকটা ইম্পর্টেন্ট। তো আজকের ফার্স্ট কোশ্চেনটা হলো, হোয়াট ইজ দ্য নেম অফ দ্য ফ্ল্যাগশিপ এমপ্লয়মেন্ট জেনারেশন স্কিম লঞ্চ টু এনকারেজ জব ক্রিয়েশন ইন দ্য ফর্মাল সেক্টর? সঠিক অ্যান্সারটা হয়ে যাবে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা। তো দেখো, এটা নিউজে আছে কেন? রিসেন্টলি দ্য প্রাইম মিনিস্টার ডিসবার্সড ইনসেন্টিভস ওর্থ অ্যাপ্রক্সিমেটলি 2400 crore আন্ডার দ্য প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা। তো এটা কি প্রধানমন্ত্রী যে আমাদের নরেন্দ্র মোদীজি, তো উনি 2400 crores কি ডিসবার্স করেছেন এই স্কিমের আন্ডারে। ইজ এ ফ্ল্যাগশিপ এমপ্লয়মেন্ট জেনারেশন স্কিম এইমড এট ক্রিয়েটিং নিউ জবস ইন দ্য ফর্মাল সেক্টর। তো এই যে স্কিমটা আনা হলো, এটার জন্য গভর্নমেন্ট অ্যানালাইজ করছে যে আরও কি ফর্মাল সেক্টরে অনেকটা নতুন জব ক্রিয়েট করা হবে। দ্য স্কিম প্রমোটস ইপিএফও এনরোলমেন্ট and expands social security coverage for workers across India. It supports the government's vision of employment-led economic growth and workforce formalization. তো এই স্কিমের মাধ্যমে আমাদের যে ইয়োরটা আছে এটা কি আরো এমপ্লয়মেন্ট পাবে। নেক্সট, রিসেন্টলি আইএনএস দুনাগরি সংশোধক and আগ্রে ওয়ার কমিশনড ইন হুইচ সিটি? এই যে তিনটা শিপ, আইএনএস দুনাগিরি, আইএনএস সংশোধক, আইএনএস আগ্রে, এগুলি কোন সিটিতে কমিশন করা হয়েছে? অ্যান্সারটা হয়ে যাবে কলকাতা। দেখো, তো এটা নিউজে কেন আছে? দ্য ইন্ডিয়ান নেভি ইজ কমিশনিং 3 ইন্ডিজিনিয়াসলি বিল্ড প্ল্যাটফর্মস ইন কলকাতা। তো এই তিনটে শিপকে ইন্ডিজিনিয়াস প্ল্যাটফর্ম যে বানানো হয়েছে ওইটা থেকে কমিশন করা হয়েছে। দিস প্ল্যাটফর্মস রিফ্লেক্ট ইন্ডিয়াস ফোকাস অন আত্মনির্ভর ভারত ইন ডিফেন্স প্রোডাকশন। এই যে প্ল্যাটফর্মটা বানানো হলো, এটা দিয়ে কি আত্মনির্ভর ভারতের দিকে আমাদের আরেকটা স্টেপ নেওয়া হলো। তো এখানে দেখো, আইএনএস দুনাগিরি, আইএনএস সংশোধক, আইএনএস আগ্রে, এদের ব্যাপারে ইম্পর্টেন্ট ফ্যাক্টস লেখা আছে। নেক্সট, ভারত ক্লাইমেট অবজারভেশন নেটওয়ার্ক ইজ এ ন্যাশনাল ক্লাইমেট মনিটরিং ইনিশিয়েটিভ কনসেপচুয়ালাইজড বাই হুইচ ইনস্টিটিউট? তো এটা কোন ইনস্টিটিউট দ্বারা কনসেপচুয়ালাইজ করা হয়েছে? ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ট্রপিক্যাল মেট্রোলজি। রিসেন্টলি IITM and the Aryabhatta Research Institute of Observational Sciences Nainital signed a long-term memorandum of understanding to establish a climate observation station in হিমালয়ান রিজিয়ন আন্ডার দ্য ভারত ক্লাইমেট অবজারভেশন নেটওয়ার্ক। তো এদের মধ্যে কি একটা MOU সাইন হয়েছে, যেটা কি এখন হিমালয়ান রিজিয়নের মধ্যে ক্লাইমেট অবজারভেশন করবে। ভিসিওন ইজ এ ন্যাশনাল ক্লাইমেট মনিটরিং ইনিশিয়েটিভ কনসেপচুয়ালাইজড এন্ড ইমপ্লিমেন্টেড বাই IITM আন্ডার দ্য মিনিস্ট্রি অফ আর্থ সায়েন্সেস অ্যান্ড গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তো এর আন্ডারে TM দ্বারা এই ইনিশিয়েটিভটা নেওয়া হলো। দ্য মেইন অবজেক্টিভ ইজ টু ডেভেলপ এ লং টার্ম হাই প্রিসিশন ক্লাইমেট অবজারভেশন সিস্টেম অ্যাক্রস ইন্ডিয়া ফর ক্লাইমেট চেঞ্জ অ্যাসেসমেন্ট রিসার্চ। তো এটা মেইন অবজেক্টিভ হলো যে এটা একটা লং টার্ম আর প্রিসিশন নিয়ে সেটা ক্লাইমেটটাকে অবজারভেশন করবে। নেক্সট, হুইচ মিনিস্ট্রি লঞ্চড নির্ভয় চেতনা ইনিশিয়েটিভ? কোন মিনিস্ট্রি? অ্যান্সারটা হয়ে যাবে মিনিস্ট্রি অফ পঞ্চায়েতি রাজ। দ্য মিনিস্ট্রি অফ পঞ্চায়েতি রাজ অর্গানাইজড এ 3-day ট্রেনিং অফ ট্রেনার্স প্রোগ্রাম অন নির্ভয় চেতনা ফ্রম 17 to 19 June 2026 in New Delhi under the নির্ভয়া ফান্ড প্রজেক্ট। তো মিনিস্ট্রি অফ পঞ্চায়েতি রাজ থেকে এটা একটা 3 দিনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হলো নির্ভয় চেতনার উপরে। আর এটা কবে থেকে কত অবধি? 17 থেকে 19 জুন 2026 অবধি। আর কোথায় হয়েছে? নিউ দিল্লিতে। যে প্রজেক্টের আন্ডার ছিল নির্ভয়া ফান্ড প্রজেক্ট। নির্ভয় চেতনা ইজ এ ন্যাশনাল ইনিশিয়েটিভ এইমড at sensitizing male elected representatives on women's safety, dignity, rights and gender equality. আমাদের যে সমাজের মধ্যে যে সেন্সিটিভ ইস্যুগুলি আছে ওমেন সেফটি নিয়ে, এগুলির উপরে কি ডিসকাস করা হবে। ইট ওয়াজ লঞ্চড বাই মিনিস্ট্রি অফ পঞ্চায়েতি রাজ। তো লঞ্চ কে করেছে? মিনিস্ট্রি অফ পঞ্চায়েতি রাজ। ইট ইজ পার্ট অফ ব্রডার নির্ভয় রাহো ইনিশিয়েটিভ লঞ্চড অন 11 March 2026। তো এক্সাম পার্সপেক্টিভ থেকে এটা অনেকটা ইম্পর্টেন্ট, তোমরা দেখে নেবে। হোয়াট ইজ দ্য নেম অফ 5-day মিলিটারি এক্সারসাইজ লঞ্চড বাই তাইওয়ান ইন জুন 2026 টু এনহান্স প্রিপেয়ার্ডনেস এগেইনস্ট দ্য পোটেনশিয়াল থ্রেটস? অ্যান্সারটা কি হয়ে যাবে? ইমিডিয়েট কমব্যাট রেডিনেস এক্সারসাইজ, অপশন নাম্বার A। দেখো, তাইওয়ান লঞ্চড এ 5-day immediate combat readiness exercise on 22nd June 2026. The exercise is being conducted from, তো এটা কে লঞ্চ করেছে? তাইওয়ান লঞ্চ করেছে। The exercise is being conducted from 22 to 26 June 2026. তো 22 থেকে 26 জুন অবধি এটা এক্সারসাইজটা কন্ডাক্ট করা হবে অ্যাক্রস তাইওয়ান, এইমিং টু ইমপ্রুভ কমব্যাট রেডিনেস অ্যান্ড এমিড গ্রোয়িং মিলিটারি প্রেশার ফ্রম চায়না। তো চায়নার থেকে যে মিলিটারি প্রেশারটা তাইওয়ানের দিকে আসছে, এই যে দেখো চায়নার থেকে যে মিলিটারি প্রেশারটা তাইওয়ানের দিকে আসছে, এটাকে কাউন্টার করার জন্যই কি তাইওয়ান এই মিলিটারি এক্সারসাইজটা করছে। ইট এমফাসাইজেস এ র্যাপিড ট্রানজিশন ফ্রম পিস টাইম টু ওয়ার টাইম অপারেশন। তো শান্তিপূর্ণ থেকে ওয়ার টাইমের মধ্যে যাতে খুব কম সময়ের মধ্যে যাতে ট্রানজিশনটা করতে পারে, তো এটার জন্য কি এই স্টেপটা নেওয়া হলো। দ্য মিলিটারি ইজ ইউজিং অ্যাকচুয়াল ট্রুপস, রিয়েল টেরেইন অ্যান্ড অপারেশনাল ইকুইপমেন্ট টু মোর দ্য ড্রিলস মোর রিয়েলিস্টিক। তো এখানে যে
জওয়ানরা যা মিলিটারিরা যে করছে এটা কি অ্যাকচুয়াল আসল ট্রুপ দিয়ে বা আসল পাহাড় টাহারের মধ্যে করছে, আসল অপারেশনাল ইকুইপমেন্ট দিয়েই করছে, যাতে এটা কি আরও রিয়েলিস্টিক ফিল হয় আর যাতে যদি কোনো সময় এমন সংকটের মুখে যাতে ওরা ঠিকঠাক স্টেপ অনেক তাড়াতাড়ি নিতে পারে। দ্য ড্রিলস ফোকাসেস অন জয়েন্ট অপারেশন, battlefield preparation, logistics, and command and control mechanisms. Next, India recently won the gold medal in the women 4x100 meter relay at which international athletics event? Asian Relay Champions 2026. তো দেখো ইন্ডিয়া ওন দ্য গোল্ড মেডেল ইন দ্য ওমেন্স 4x100 রিলে অ্যাট এশিয়ান রিলে চ্যাম্পিয়নশিপ। তো এটা ইন্ডিয়া গোল্ড মেডেল জিতেছে না এই ইভেন্টে। দ্য ইন্ডিয়ান কোয়ার্টার delivered a record-breaking performance to finish ahead the stronger Asian competitors. তো যতজন এশিয়ান কম্পিটিটর স্ট্রং এশিয়ান কম্পিটিটর ছিল তাদের থেকে সবার ভালো পারফরমেন্স দিয়েছে আর রেকর্ড ব্রেকিং পারফরমেন্স দিয়েছে। দ্য ভিক্টরি মার্কড ওয়ান অফ দ্য ইন্ডিয়াস মোস্ট সিগনিফিক্যান্ট অ্যাচিভমেন্টস ইন ওমেন রিলে অ্যাথলেটিক্স এট দ্য continental level. The Asian Relay Championships serves as an important qualifying event for the global relay competition. তো এই যে এশিয়ান রিলে কম্পিটিশনটা হয়েছিল এটা কি একটা গ্লোবাল কম্পিটিশনের মধ্যে কি একটা ওদেরকে পুশ দেবে বা ভালো কোয়ালিফাইং ইভেন্ট বলতে পারো এটা। ইন্ডিয়াস ওমেন স্প্রিন্ট রিলে টিম শোকেসড এক্সিলেন্ট বেটন এক্সচেঞ্জেস অ্যান্ড টিম কোঅর্ডিনেশন থ্রু আউট দ্য রেস। তো দেখো এখানে ইম্পর্টেন্ট ফ্যাক্টস তো লেখা আছে সবগুলি স্লাইডসের মধ্যে। আমি ইম্পর্টেন্ট কিছু ফ্যাক্টস এমনভাবে দেখো বন্ধুরা, আমি সবগুলি স্লাইডসের মধ্যে এমন ইম্পর্টেন্ট যা যা ফ্যাক্টস আছে এগুলি কি সবগুলি ভালোভাবে পয়েন্ট আউট করে রেখেছি, তোমাদের পড়তে সুবিধা হবে। নেক্সট, উড়িষ্যা রিসেন্টলি এক্সপোর্টেড ইটস ফার্স্ট কনসাইনমেন্ট অফ এগ পাউডার টু হুইচ ইউরোপিয়ান কান্ট্রি? অ্যান্সারটা হয়ে যাবে অস্ট্রিয়া। দেখো অস্ট্রিয়ার লোকেশনটা এখানে দেওয়া আছে আর এগ পাউডার, ঠিক আছে। তো দেখো Odisha exported its first consignment of egg powder to Austria, making it significant milestone in the state's agro processing and export sector. তো এটা কি উড়িষ্যা কি ফার্স্ট কনসাইনমেন্ট পাঠিয়েছে অস্ট্রিয়াতে, আর এটা কি একটা সিগনিফিক্যান্ট মাইলস্টোন হিসেবে দেখা যাচ্ছে এগ্রো প্রসেসিং আর এক্সপোর্ট সেক্টরের জন্য, ঠিক আছে। একটা কি বুস্ট পাবে এর থেকে। The export was facilitated through the integrated pack house and food processing ecosystem developed in the state. Egg powder is a value-added poultry product produced by dehydrating liquid eggs into the powder form. তো ডিহাইড্রেটিং যে লিকুইড ফ্যাটগুলি আছে, লিকুইড এগসগুলি আছে, ওইটা থেকে কি পাউডার ফর্মে এটাকে কনভার্ট করা হয় আর এটা কি অনেকটা ভ্যালু এডেড পোলট্রি প্রোডাক্ট। দ্য প্রোডাক্ট হ্যাজ লঙ্গার শেলফ লাইফ, তো এটা কি শেলফ লাইফটা অনেক বেশি দিন ধরে থাকবে, এটা স্টোর করে রাখতে পারবে। অ্যান্ড ইজ ওয়াইডলি ইউজড ইন ফুড প্রসেসিং, বেকারি অ্যান্ড ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ। তো এটা কি ফুড প্রসেসিং বা বেকারি বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজে কি অনেকটা ইম্পর্টেন্ট। দ্য ইনিশিয়েটিভ ইজ এক্সপেক্টেড টু প্রোভাইড বেটার মার্কেট অপরচুনিটিস অ্যান্ড হায়ার ইনকাম ফর পোলট্রি ফার্মার্স ইন দ্য স্টেট। তো পোলট্রি ফার্মারদের জন্য এটা কি একটা খুব ভালো অপরচুনিটি আর কি অনেক হাই ইনকাম করার একটা চান্স। নেক্সট, দ্য Viksit Bharat 2047 forum aimed at strengthening India-UK relations was recently hosted at which institution in the United Kingdom? অ্যান্সারটা কি হবে? হাউস অফ লর্ডস। তো দেখো Viksit Bharat 2047 forum was hosted at the House of Lords in the United Kingdom on 22nd June 2026. তো এটা কি হাউস অফ লর্ডস যে আছে ইউকেতে, এই যে দেখো হাউস অফ লর্ডস 22nd জুনে Viksit Bharat 2047 ফোরামটা হোস্ট করা হয়েছে। The forum focused on advancing India's vision of becoming a developed nation by 2047, the centenary year of its independence. তো 2047 কেন রাখা হয়েছে? কারণ কি আমাদের ইন্ডিপেন্ডেন্সটা কি কততে হয়েছিল? 1947-এ। তো এই হিসাব করে 2047-এর জন্য রাখা হলো এটা। The event aimed to strengthen strategic, economic, educational, technological and cultural ties between India and United Kingdom. তো এটা ইন্ডিয়া আর ইউকের মধ্যে স্ট্র্যাটেজিক, ইকোনমিক, এডুকেশনাল, টেকনোলজিক্যাল অ্যান্ড কালচারাল যে টাইস আছে ওইটাকে কি আরও বাড়ানোর, আরও স্ট্রেংথেন করবে, আরও বাড়াবে, আরও শক্তিশালী করবে। দ্য ফোরাম ব্রট টুগেদার পলিসি মেকার্স, বিজনেস লিডার্স, একাডেমিক্স অ্যান্ড মেম্বার্স অফ দ্য ইন্ডিয়ান ডায়াসপোরা ফ্রম বোথ সেঞ্চুরিজ। তো এটা কি এই দোনোটা কান্ট্রির যে ভালো ভালো মাইন্ডসগুলি আছে, বিজনেস লিডার্স আছে, একাডেমিক্সে ভালো মাইন্ডসগুলি আছে, সবাইকে কি কানেক্টেড করবে একসাথে। নেক্সট, who has been reappointed as the Solicitor General of India by the central government? অ্যান্সারটা কি হবে? তুষার মেহতা। দেখো দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট রিঅ্যাপয়েন্টেড তুষার মেহতা অ্যাজ দ্য সলিসিটর জেনারেল অফ ইন্ডিয়া। তো তুষার মেহতাকে সলিসিটর জেনারেল হিসেবে আবার রিঅ্যাপয়েন্ট করা হলো। হিজ টেনিওর হ্যাজ বিন এক্সটেন্ডেড ফর অ্যানাদার 3 years এফেক্টিভলি ফ্রম 1st July 2026। তো ওনার যে টার্মটা আছে এটা কি আবার 3 বছরের জন্য বাড়ানো হলো 1st জুলাই থেকে। দ্য সলিসিটর জেনারেল অফ ইন্ডিয়া ইজ দ্য সেকেন্ড হাইয়েস্ট ল অফিসার অফ দ্য কান্ট্রি আফটার দ্য অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া। তো আমরা কি জানি ফার্স্ট ল অফিসারকে অ্যাটর্নি জেনারেল আর সেকেন্ড ল অফিসারকে সলিসিটর জেনারেল।
দ্য অ্যাপয়েন্টমেন্ট ইজ মেড বাই অ্যাপয়েন্টমেন্টস কমিটি অফ দ্য ক্যাবিনেট এসিসি। এসিসির দ্বারা কি এটা অ্যাপয়েন্ট করা হয়েছে। তুষার মেহতা হ্যাজ বিন সার্ভিং অ্যাজ এ সলিসিটর জেনারেল সিন্স 2018। তো উনি 2018 থেকেই সার্ভ করছেন। বিফোর দিস হি সার্ভড অ্যাজ দ্য এডিশনাল সলিসিটর জেনারেল অফ ইন্ডিয়া। তো এর আগে উনি এডিশনাল সলিসিটর জেনারেল হিসেবেও সার্ভ করেছেন। এখানে আরও কিছু এক্সাম ফ্যাক্ট দেখো, সবগুলি স্লাইডের মধ্যে আমি এমনভাবে এক্সাম ফ্যাক্ট, এক্সামের জন্য যা যা ইম্পর্টেন্ট আছে সব এমনভাবে খুব ভালো করে পয়েন্ট আউট করে দিয়েছি। নেক্সট, হোয়াট ওয়াজ ইন্ডিয়াস র্যাঙ্ক ইন দ্য ট্রানজিশন ইন্ডেক্স 2026 রিলিজড বাই দ্য ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম? অ্যান্সারটা কি হয়ে যাবে? 70th। ইন্ডিয়া র্যাঙ্কড 70th এনার্জি ট্রানজিশন ইন্ডেক্স 2026 রিলিজড বাই দ্য ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। তো ইন্ডিয়া কত নাম্বার র্যাঙ্ক করেছে? 70th। India was recognized among the world's top energy transition improvers due to significant progress in clean energy development and energy access. The Energy Transition Index is published annually by the দেখো WEF, এই যে অর্গানাইজেশনটা, এটা দ্বারা কি এটা প্রত্যেক বছর পাবলিশ করা হয়। ইন্ডিয়ার র্যাঙ্ক কত? 70। ঠিক আছে। ইন্ডিয়া ডিফিটেড হুইচ কান্ট্রি টু উইন FIH হকি ওমেন্স নেশন কাপ 2025-26 টাইটেল? অ্যান্সারটা কি হবে? অপশন নাম্বার সি, নিউজিল্যান্ড। India has won FIH Hockey Women's Nations Cup 2025-26 টাইটেল। তো ইন্ডিয়া জিতেছে এটা। The Indian team won the title against host New Zealand in the title match played after the Auckland. তো অকল্যান্ডের সাথে ম্যাচ হওয়ার পরে এই যে হোস্ট কান্ট্রি ছিল নিউজিল্যান্ড, ওদের সাথে কি ডিফেন্ড করে জিতে গেছে। লালরেন সিয়ামি রিসিভ দ্য প্লেয়ার অফ দ্য ম্যাচ অ্যাওয়ার্ড ইন দ্য ফাইনাল। তো উনি কি প্লেয়ার অফ দ্য ম্যাচ জিতেছেন। দীপিকা ওয়াজ দ্য টুর্নামেন্টস টপ স্কোরার উইথ 6 গোলস। তো দীপিকা কি টুর্নামেন্টের সবচেয়ে থেকে বেশি স্কোরার, 6টা গোল করেছেন উনি। হুইচ পলিটিক্যাল পার্টি ডিড কিয়ার স্টারমার লিড বিফোর অ্যানাউন্সিং হিজ রেসিগনেশন অ্যাজ দ্য প্রাইম মিনিস্টার অফ দ্য UK ইন জুন 2026? তো উনি কোন পার্টি থেকে বিলং করেন? লেবার পার্টি। অপশন নাম্বার সি। তো ইউকে যে প্রেসিডেন্ট উনি কি 22 তারিখ 22 জুনে ওনার রেজিগনেশন দিয়ে দেন। আর ওনার অফিসের কত বছর হয়েছিল? 2 বছর ধরে উনি প্রাইম মিনিস্টার ছিলেন। কিয়ার স্টারমার লেড দ্য লেবার পার্টি টু এ ল্যান্ডস্লাইড ভিক্টরি ইন 2024 UK জেনারেল ইলেকশন বিফোর বিকামিং দ্য প্রাইম মিনিস্টার। তো উনি কি ল্যান্ডস্লাইড ভিক্টরি দিয়েছিলেন, ল্যান্ডস্লাইডভাবে জিতেছিলেন লেবার পার্টি থেকে 2024-এর যে জেনারেল ইলেকশন হয়েছিল ওইটাতে। He stated that he would remain as the caretaker prime minister until a new Labour Party leader is elected. তো উনি কি বলেছেন যে উনি কেয়ারটেকার প্রাইম মিনিস্টার হিসেবে কাজ করবেন যতক্ষণ না অবধি নতুন আরেকজন প্রাইম মিনিস্টার ইলেক্ট হচ্ছেন। The resignation followed growing pressure within the Labour Party and poor electoral performances in local election. তো এটার জন্য কি অনেকটা প্রেশার হয়ে গেছে লেবার পার্টিতে। আর এটা বলা হচ্ছে যে ওনার কি পপুলারিটিটাও একটু অনেকটা মেসিভ ফল করেছে, যার জন্য কি এই স্টেপ নেওয়া হলো। কিয়ার স্টারমার বিকেম প্রাইম মিনিস্টার অন 5th July 2024। তো কবে উনি প্রাইম মিনিস্টার হয়েছিলেন? 5th July 2024-এ আফটার ডিফিটিং দ্য কনজারভেটিভ পার্টি ইন দ্য জেনারেল ইলেকশন। তো কাকে হারিয়েছিলেন? কনজারভেটিভ পার্টিকে হারিয়েছিলেন। নেক্সট, হু ওন দ্য বেস্ট ফিমেল অ্যাথলিট ইন দ্য ইয়ার অ্যাওয়ার্ড এট দ্য ইনগ্রাল ইন্ডিয়ান অ্যাথলেটিক্স অ্যাওয়ার্ড ফর পারফরমেন্সেস ইন 2025? অ্যান্সারটা হয়ে যাবে অপশন নাম্বার এ, পারুল চৌধুরী। Parul Chaudhary was named the best female athlete of the year 2025. Neeraj Chopra won the best male athlete in the year 2025 award at the inaugural Indian Athletics Award. তো নীরজ চোপড়াকে বেস্ট মেল অ্যাথলিট হয়েছিল আর উনি বেস্ট ফিমেল অ্যাথলিট হয়েছিলেন। দ্য ইনগ্রাল ইন্ডিয়ান অ্যাথলেটিক্স অ্যাওয়ার্ড সেরেমনি ওয়াজ অর্গানাইজড বাই দ্য অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়া ইন নিউ দিল্লি। তো এটা নিউ দিল্লিতে হয়েছে, অর্গানাইজ করা হয়েছে অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়ার দ্বারা। ইউনিয়ন স্পোর্টস মিনিস্টার মনসুখ মান্ডভিয়া প্রেজেন্টেড দ্য অ্যাওয়ার্ডস। তো ইন্ডিয়ান যে স্পোর্টস মিনিস্টার আছে উনি কি এই অ্যাওয়ার্ডগুলি প্রেজেন্ট করেছিলেন। দ্য অ্যাওয়ার্ড আর ইনস্টিটিউটেড টু রিকগনাইজ অ্যাথলিটস, কোচেস, অফিসিয়ালস, মেন্টর্স অ্যান্ড আদার কন্ট্রিবিউটর্স to Indian athletics. Next, Khurasani Imli, which recently received a geographical indication GI tag, is associated with which historical town of Madhya Pradesh? অ্যান্সারটা হয়ে যাবে মান্দু। খুরাসানি ইমলি অফ মান্দু ইন মধ্য প্রদেশ হ্যাজ বিন অ্যাওয়ার্ডেড দ্য জিআই ট্যাগ। তো এটাকে কি জিআই ট্যাগটা দেওয়া হলো, যে ফুল ফর্ম কি জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ। দ্য রিকগনিশন হাইলাইটস দ্য ইউনিক কোয়ালিটিস অ্যান্ড হেরিটেজ ভ্যালু অফ দ্য ফ্রুট। তো এটা কি হাইলাইট করছে যে এই যে ইউনিক কোয়ালিটিগুলি আছে আর এই যে হেরিটেজটা আছে ওইটাকে কি ফ্রুটটার এটাকে হাইলাইট করা হচ্ছে। ইট ইজ এ ম্যাটার অফ প্রাইড ফর দ্য পিপল অফ মান্ডু অ্যান্ড দ্য স্টেট অফ মধ্যপ্রদেশ। এটা একটা গর্বের ব্যাপার মান্দুর মানুষদের জন্য